রাইট এ স্টোরি উইথ দ্য ফলোয়িং সেন্টেন্সেস। নিম্নলিখিত সেন্টেন্সগুলো নিয়ে একটি স্টোরি লেখো। অ্যাড এ টাইটেল অ্যাট দি টপ অফ ইয়োর স্টোরি। তোমার স্টোরির প্রথমে একটি নাম যোগ দাও। আউটলাইন্স। অ্যান ইংলিশ সেলর, একজন ইংরেজ নাবিক। হেল্ড এ প্রিজনার অফ ওয়ার ইন ফ্রান্স, ফ্রান্সে যুদ্ধবন্দী হিসাবে ধরা পড়েছিল বা আটকে রাখা হয়েছিল। রিটার্নড বিকাম আফটার এ ট্রিটি, একটি সন্ধির পরে প্রত্যাবর্তন মানে ফিরে আসছিল। বাট দি কেজেস ফুল অফ বার্ডস, পাখিপূর্ণ খাঁচাগুলো কিনে নিয়েছিল। সেট দেম ফ্রি, তাদেরকে মুক্ত করে দিয়েছিল। দি বার্ড সেলার সারপ্রাইজড, পাখি বিক্রেতা অবাক হয়ে গিয়েছিল। দি সেলার এক্সপ্লেইনড দি রিজন, নাবিক ব্যাখ্যা করে বলেছিল কারণটা। স্টোরিটা পড়ছি। অ্যান ইংলিশ সেলার অ্যান্ড কেজড বার্ডস, একজন ইংরেজ নাবিক এবং খাঁচার পাখি। ওয়ান্স অ্যান ইংলিশ সেলার ওয়াজ কট ইন ফ্রান্স, এক সময় একজন ইংরেজ নাবিক ধরা পড়েছিল ফ্রান্সে। অ্যান্ড ওয়াজ কেপ্ট ইন প্রিজন, এবং জেলের মধ্যে রাখা হয়েছিল ফর লং, দীর্ঘ সময় ধরে। অ্যাজ প্রিজনার অফ ওয়ার, যুদ্ধবন্দী হিসাবে। আফটার এ ট্রিটি বিটুইন টু কান্ট্রিজ, দুটো দেশের মধ্যে একটি সন্ধি হওয়ার পরে, দি ইংলিশ সেলর ওয়াজ রিলিজড ফ্রম হিজ ইমপ্রিজনমেন্ট, ইংলিশ সোলজারটাকে মুক্তি দেওয়া হয়েছিল তার বন্দি দশা থেকে। হি ওয়াজ গিভেন সাম মানি, তাকে কিছু অর্থ দেওয়া হয়েছিল। বাই দি জেল অথরিটি, জেল কর্তৃপক্ষের দ্বারা। হোয়াইল হি ওয়াজ রিটার্নিং হোম, যখন সে বাড়ি ফিরছিল। অন দি ওয়ে, রাস্তার ওপরে, হি স এ বার্ড সেলার সেলিং বার্ডস, সে দেখতে পেয়েছিল একজন পাখি বিক্রেতা পাখি বিক্রি করছিল। কিপিং দেম ইন কেজেস, তাদেরকে খাঁচার মধ্যে রেখে। দি বার্ডস ইন দ্য কেজেস, খাঁচার মধ্যে পাখিগুলো। রিমাইন্ডেড হিম, তাকে স্মরণ করিয়ে দিয়েছিল। অ্যাবাউট হিজ সাফারিং ইন প্রিজন লাইফ, তার জেলের জীবনের ভোগান্তির সম্পর্কে। হি দেন বট দি কেজেস ফুল অফ বার্ডস, তারপর সে কিনে নিয়েছিল পাখি ভর্তি খাঁচাগুলো। অ্যান্ড সেট দেম ফ্রি ইন দ্য ওপেন স্কাই, এবং তাদেরকে খোলা আকাশে মুক্ত করে দিয়েছিল। দি সেলার স দি বার্ডস, নাবিক দেখেছিল পাখিদের। টু ফ্লাই অ্যাওয়ে ইন দ্য ব্লু স্কাই, নীল আকাশে উড়ে যেতে। অ্যান্ড বিকেম হ্যাপি, এবং খুশি হয়েছিল। দি বার্ড সেলার ওয়াজ সারপ্রাইজড, পাখি বিক্রেতা অবাক হয়ে গিয়েছিল। অ্যান্ড সেড টু হিম, এবং তাকে বলেছিল, হোয়াই হ্যাভ ইউ অ্যালাউড দি বার্ডস টু ফ্লাই অ্যাওয়ে, আপনি পাখিগুলোকে উড়ে চলে যেতে দিলেন কেন? দি সেলার সেড, নাবিক বলেছিল, আই নো ভেরি ওয়েল, আমি খুব ভালোভাবে জানি। অ্যাবাউট দি রিয়েল হেল্পলেস লাইফ অফ ক্যাপটিভিটি, বন্দি দশার প্রকৃত অসহায় জীবন সম্পর্কে। মরাল, অনলি এ প্রিজনার ক্যান ফিল দ্য প্রিজন লাইফ, শুধুমাত্র একজন কয়েদি অনুভব করতে পারে বন্দি জীবনটা।